বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হলাম। এটা হলো একটি অফার বক্স। তো এটার একটা সমস্যা আছে, সেই সমস্যাটা আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। এই সার্কিটে একটি প্রবলেম ছিল, সেটা হলো আপনার অডিও যেখানে যে সকেট, এই অডিওটা ইন হচ্ছিল না সার্কিটে। তো এখান থেকে আপনার এখানে যে এই পিনটা টানা হয়েছে, তো এখান থেকে আবার একটা তিনটা তারের সাহায্যে একটা নিউট্রাল আর একটা এল ইন এবং আর ইন, মানে যেটাকে অডিও ইন হয়, সেখান থেকে আপনার এই পাশ দিয়ে বেজের সাহায্যে তারের সাহায্যে এ পাশে চলে আসছে। দেখেন, তো এখানে হচ্ছে ইউএসবি কার্ড সিস্টেম, যেখানে ইউএসবি কার্ড সিস্টেম আছে। তো এখান থেকে সমস্যাটা হচ্ছে, যেটা হচ্ছে আর কি আপনার এখান থেকে ইন হচ্ছে কিন্তু আউট হয়ে যে আপনার এই সার্কিটে আসবে, মানে যে আপনার ওই বেস্টার্ন সার্কিটে আসবে, মানে ভলিউম সেখানে আসবে, সেটা আসছে না। তো সেক্ষেত্রে আমি সার্কিটের কাজটা অকেজো করে দিয়েছি, মানে এটা বাদে দিয়েছি। এটা বাদে দিয়ে এখানে দেখেন যেখানে যে ইন হচ্ছিল, আমি ওইখান থেকে কেটে দিয়েছি। ওইখান থেকে কেটে দিয়ে একবার ডাইরেক্টলি আপনার এই ভলিউম যে সার্কিটটা আছে সেখানে লাগিয়ে দিয়েছি। এই দেখেন, ভালোভাবে ঝালাই করে লাগিয়ে দিয়েছি। তো এখন আপনার ভলিউমের কাজ আছে, আপনার ডিসপ্লেও শো করছে, সমস্যা নেই। কিন্তু সমস্যা একটাই, সেটা হচ্ছে ইউএসবি কার্ড থেকে আপনার যে এটা অডিওটা পাওয়া যাইতো, মানে সেটা এখন আর পাওয়া যাবে না। তো এখন শুধু আপনার মোবাইলের সাহায্যে, মানে মোবাইলের এই কর্ড দিয়ে, যে এই কর্ডটা দিয়ে আপনারা গান চালাইতে পারবেন। মানে এটা দিয়ে আর কি এখনই শুধু মানে যার বক্সটা সে শুধু এখন এই কর্ড দিয়ে মোবাইলের সাহায্যে আর কি গান বাজাইতে পারবে, কিন্তু আপনার ব্লুটুথও চলবে না, প্লাস আপনার ওই ইউএসবি কার্ডেও লাইন পাবে না। তো এখন এটা যদি করতে যায়, তো এই ক্ষেত্রে আমার আবার এরকম একটা সার্কিট লাগবে। এটা যদি আবার যদি ইউএসবি কার্ড ব্যবহার করতে চাই, তো এরকম একটা সার্কিট লাগবে। এই সার্কিটটা বাদ হয়ে গেছে, সার্কিটটা চলবে না। এটা সম্ভবত আপনার এটা হচ্ছে 5 ভোল্টে চলে, সম্ভবত 5 ভোল্টের একটু বেশি মানে সার্কিটে ঢুকেছিল, যার কারণে সার্কিটটার সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, আপনারা যারা এই কাজ করেন, যদি কখনো এরকম সমস্যায় ভোগেন, তো আপনারা প্রথমে টেস্ট করবেন যে অডিওটা আইসির গোড়ায়, মানে আইসি সেখানে ইন হচ্ছে কিনা। যদি ইন না হয়, তো সেক্ষেত্রে আপনারা আইসির উপরে করবেন, হাত রাখবেন, দেখবেন কি পরিমাণ হিট হচ্ছে। যদি অতিরিক্ত হিট হয়ে যায়, তাহলে বুঝে নেবেন যে আইসির সমস্যা হয়ে গেছে। আর যদি দেখেন যে আইসি হিট হচ্ছে না কিন্তু অডিও আছে, তো সেক্ষেত্রে বুঝবেন যে আইসিটা ভালো আছে, কিন্তু অডিওটা ইন না হওয়ার কারণে মানে সাউন্ড হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা একটা ভলিউমের সাহায্যে ডাইরেক্টলি মানে আইসির গোড়ায় অডিওটা পৌঁছাই দিবেন। সেক্ষেত্রে অন্যান্য যে ফ্যাসিলিটিগুলো থাকে সেগুলো বন্ধ হয়ে যাবে, কিন্তু মানে আপনি এই মোবাইলে কর্ড দিয়ে, মানে এভি কর্ডটা দিয়ে আপনারা গান বাজাইতে পারবেন। তো আমি এইভাবে সিস্টেমটা করে দিয়েছি, মানে অরিজিনাল সার্কিটটা যেন থাকে সেভাবে আমি কাজটা করেছি। তো দেখা যাক। আর যদি সে বলে আমাকে, মানে কাস্টমার যদি বলে যেটা ব্লুটুথ সিস্টেম করে দেন, তো আমি সেক্ষেত্রে বাজারে এমনি আলাদাভাবে ব্লুটুথ একটা সার্কিট পাওয়া যায় 5 ভোল্টের। তো আমি একটা সার্কিট কিনে যদি এখানে লাগিয়ে দেই, তাহলেও চলবে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালোভাবে করতে পারিনি, সেজন্য দুঃখিত। কারণ মানে ক্যামেরাটা ধরার জন্য আশেপাশে কেউ ছিল না, তো নিজেই করেছি, যার কারণে মানে কাজগুলো পুনরায় দেখাইতে পারি নাই। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।